আসসালামু আলাইকুম সুধী দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের সিলেট সহ বেশ কয়েকটি জেলায় বন্যার প্রকোপ আঘাত হানার কারণে মানুষের জীবনের অবর্ণনীয় দুঃখ কষ্ট বিরাজ করছে। আপনারা আমাদের ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন বন্যার কারণে বাড়িঘর, বিল্ডিং, পাকা বিল্ডিং এবং টিনের ঘর নদীগর্ভে ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। অত্যন্ত করুণ একটি দৃশ্য দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িতে ফাটল ধরার কারণে কিন্তু ঘর সহ নদীর পানিতে অর্থাৎ বন্যার পানিতে ভেসে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি একটি টিনের ঘর। নিশ্চয়ই ঘরটি কোনো দরিদ্র লোকের হয়তো একমাত্র সম্বল ছিল। আমরা দেখতে পাচ্ছি সেই ঘরটি কিন্তু ধীরে ধীরে অত্যন্ত স্লো মোশনে নদী গর্ভে বিলিয়ে গেল। হয়তো একজন দরিদ্র মানুষের সম্বলটি হয়তো চলে গেল নদী গর্ভে। দর্শক, বাংলাদেশের এই বন্যা পরিস্থিতি অত্যন্ত প্রকট আকার ধারণ করেছে। আমরা দেখতে পাচ্ছি একটি খড়ের গাদা ভেসে যাচ্ছে, সেই সঙ্গে একটি বিল্ডিং ঘর অর্ধেক প্রায় নদী গর্ভে চলে গেছে। হ্যাঁ, আমরা দেখতে পারলাম আরও একটি অংশ নদী গর্ভে কিন্তু বিলীন হয়ে গেল। দর্শক, শেষ সম্বলটুকু বাঁচানোর প্রাণান্ত চেষ্টা আমরা দেখতে পাচ্ছি। একটি ছেলে তার ঘরে থাকার যে চৌকি, সেই চৌকিটা কিন্তু ভাসিয়ে দিলে আমরা দেখতে পাচ্ছি একটি আধা পাকা বিল্ডিং একদম মুহূর্তের মধ্যে ধূলিসাৎ হয়ে গেল। এবং তার পাশে আমরা দেখতে পাচ্ছি যে অল্প কিছু জিনিসপত্র বাঁচানোর জন্যই প্রাণান্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে একজন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত করুণ একটি দৃশ্য। আমরা দেখতে পাচ্ছি চৌকি পানিতে ভেসে যাচ্ছে। সেই সঙ্গে আমরা দেখতে পেলাম একটি কুকুর তার প্রাণ বাঁচানোর জন্য কিন্তু দৌড়ে সাঁতরে পানি পার হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি পানির ভয়াবহতা। ছোট্ট একটি খড়ের গাদা, সম্ভবত তার উপরে তিনটা মুরগি, তারাও কিন্তু ভেসে চলেছে অজানা গন্তব্যের দিকে। তারাও জানে না যে কোথায় যেতে হবে। দর্শক, দেখুন আরও কত ভয়ঙ্কর এবং করুণ দৃশ্য। অসুস্থ মানুষ, বৃদ্ধ মানুষ, তাকে কোথায় রাখবে এই বন্যার সময়? চতুর্দিকে পানি থই থই করছে। আমরা দেখতে পাচ্ছি মহিলারা কিন্তু তাদের সর্বস্ব হারিয়ে তারা আহাজারি করছে। আসলে এরকম একটা প্রাকৃতিক দুর্যোগের সময় আহাজারি করা ছাড়াই বা কী করার থাকে। তারপরও যারা বাড়ির পুরুষ মানুষ আছে তারা কিন্তু যতটুকু সম্ভব তাদের মূল্যবান সামগ্রী এবং সাংসারিক জিনিসপত্র নিয়ে সরানোর চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি একটি অল্প বয়স্ক মেয়ে, একটি কিশোরী মেয়ে, কিন্তু সে কিন্তু তার আবেগকে ধরে রাখতে পারেনি। সে কিন্তু একদম কান্নায় ভেঙে পড়েছে। সম্ভবত তার কোলে হয়তো তার ছোট ভাইকে নিয়ে কান্নাকাটি করছে। আমরা দেখতে পাচ্ছি আসলে এবার 2022 সালের যে বাংলাদেশের বন্যার ভয়াল থাবা, এটা কিন্তু অত্যন্ত মারাত্মক। আমরা দেখতে পাচ্ছি যে গবাদি পশু ছড়ানোর একটা চেষ্টা চলছে, কারণ দরিদ্র লোকের এবং কৃষক মানুষের বড় একটি সম্বল তাদের গৃহপালিত গবাদি পশুগুলো। বন্যার কারণে যেখানে মানুষেরই থাকার কোনো জায়গা হচ্ছে না, অথবা মানুষেরই খাবার সংকুলনের যেখানে ব্যবস্থা হচ্ছে না, এরকম পরিস্থিতিতে গবাদি পশুগুলো লালন পালন করা যায় কত কষ্টকর, সেটা একমাত্র যারা ভুক্তভোগী তারাই হয়তো অনুমান করতে পারবে। আমরা দেখতে পাচ্ছি সাংসারিক জিনিসপত্র সরিয়ে নেওয়ার কিন্তু একটা প্রাণান্ত চেষ্টা। শেষ মুহূর্তে যতটুকু পারা যায় সংসারের মূল্যবান জিনিসপত্রগুলো সরিয়ে নেওয়ার প্রচেষ্টায় তারা খুবই ব্যস্ত। এবং এখানে কিন্তু কোনো দম ফেলানোর জায়গা নেই। আমরা দেখতে পাচ্ছি মুরগি, হয়তো সংসারের শেষ সম্বলটুকু ছিল মুরগিটাই তারা সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। এবং এখানে কিন্তু খুব দ্রুততার সঙ্গে করতে হচ্ছে, কারণ নদীর ভাঙন এবং বন্যার ভয়াল থাবা তাদের কিন্তু বিন্দুমাত্র সময় দিবে না। দর্শক, ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত করুণ এবং মর্মপীড়ার কারণ। আশা করব যে বাংলাদেশের সিলেট থেকে এই বন্যার পানি অত্যন্ত দ্রুত যাতে নেমে যায় এবং মানুষ তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। মহান আল্লাহ আমাদের সবাইকে এই প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করুন। আমিন।